আজ আমরা 4টা টু দিয়ে পাখির ছবি আঁকব। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমে 4টা টু দিব। এখন 2টা টুর উপরের অংশে পাখির মাথা এঁকে নিব। এভাবে আরেকটি এঁকে নিব। এখন পাখির চোখ এঁকে নিব। এখন পাখির ঠোঁট এঁকে নিব। এখন পাখি দুটিকে বসানোর জন্য একটি ডাল এঁকে নিব। এখন পাখির পা এঁকে নিব। এখন পাখির পাখা এঁকে নিব। এখন পাখি দুইটা রং করে নিব। এখন আউটলাইন এঁকে নিব।
আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।